নেইমারে খেলাইবা শুনিয়া আর্জেন্টিনার গুম হারাম কথা হাসানা মিছা কি রাগ করলা? আর্জেন্টিনায় খাইলে খালি সার কাপু পাইবা আর কোনটা নাই কি রাগ করলা? এখন শুনো গত 24 বছর থাকি যে ব্রাজিলে কোনো কাপ নিতে পারছেন না, কিন্তু তারার ফালাফালি দেখলে মনে হয় বিশ্বকাপ সকলটি তারাও নিছে। কথা হাসানা মিছা কি রাগ করলা? 2014 সালে জার্মানির লগে 7-1 গোলে আর বাদে এখন তারা 7 খাইতে দিলে তারা গুসা করয়। কথা হাসানা মিছা কি রাগ করলা? ব্রাজিলের নেইমার যদি ছবি সিনেমা করতা হাতে অস্কার পাইলাও নে। কথা হাসানা মিছা কি রাগ করলা? সকলের নিজ নিজ দল সাপোর্ট করার অধিকার আছে, ওটার লাগে আমারও আছে। কথা হাসানা মিছা কি রাগ করলা?